আসসালামু আলাইকুম প্রিয় মানুষজন, কেমন আছেন সবাই? আজকের এই অংশে আপনাদের দেখাবো স্বপ্নের ইউরোপ যাত্রা এবং ইতালি অবতরণ। বিমানের জানলা থেকে তাকালেই মেঘ ভেদ করে ক্ষুদ্র ক্ষুদ্র উঁচু নিচু পাহাড় চোখে পড়বে। মেঘ আর বিমান পাশাপাশি অবস্থান হওয়ায় বারবারই মেঘ আপনাকে ছুঁয়ে দিয়ে যাবে। বিমান আস্তে আস্তে নিচে নামতেছিল, সাথে সাথেই দৃশ্যমান হচ্ছিল ইতালির রোম শহর। বিমানের জানলা দিয়ে সাগর ও ইতালির সবুজ ভূখণ্ড চোখ জুড়াবেই। কিছুক্ষণের মধ্যেই ইতালির আবাসিক এলাকাগুলো চোখে পড়বে। এই অংশে বিস্তীর্ণ বনভূমি চোখে পড়বে। কিছুক্ষণের মধ্যেই বিমানবন্দরের রানওয়ে চলে আসলাম। ধীরে ধীরে ইতালির ভূমি স্পর্শ করল বিমান। আল্লাহর অশেষ রহমতে নিরাপদে বাংলাদেশ থেকে কুয়েত এবং কুয়েত থেকে ইতালিতে পৌঁছালাম। এই অংশে ইতালির বিমানবন্দরে ল্যান্ড করা পৃথিবীর বিভিন্ন দেশের বিমানগুলো চোখে পড়বে। সময় নিয়ে সাথে থাকার জন্য ধন্যবাদ। ইনশাআল্লাহ দেখা হবে ইউরোপের অন্য কোনো শহরে।